সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছেন। আজ 8 জুলাই 2021, সন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। প্রিয় ভাইরা, আজকে আমরা আপনাদের নিয়ে হাজির হয়েছি হাজি ডেইরি ফার্মে। এই ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণকুলা বটতলা মোড়ে। তো এখান থেকে মূলত বকনা বাচ্চা বিক্রয় করা হয়ে থাকে। আর আজকে আমরা এই ফার্মে আসার পর তো দেখতে পারলাম এবার এখানে একাধিক বকনা বাচ্চা সংগ্রহ করা হয়েছে। তো আজকে আমরা এখানকার সংগ্রহকৃত কিছু বকনা বাচ্চাই দেখাবো এখানে কোন কোন জাতের বকনা বাচ্চাগুলো সংগ্রহ করা হয়েছে, সেগুলোর বয়স কীরকম, জাতে মানে কীরকম আছে, আপনারা কোন কোন দামের মধ্যে বকনা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন, এইসব বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব। সেই সঙ্গে বর্তমানে যেহেতু লকডাউন চলতেছে, এর মধ্যে বেচা বিক্রি কীভাবে হচ্ছে এই সম্পর্কেও জানাবো। তো এই সম্পর্কে বিস্তারিত জানতে আশা করছি দর্শক সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, এই করোনা মহামারীর মধ্যেও ইনশাআল্লাহ ভালো আছি। তো শুরুতে একটু পরিচয়টা বলবেন আপনার। পরিচয় হচ্ছে, আমার নাম মোহাম্মদ আলী, হাজি ডেইরি ফার্মের স্বত্বাধিকারী। আমার বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা বটতলা মোড়। আচ্ছা, আপনি একজন বকনা ব্যবসায়ী? জি, আমি এখান থেকে প্রেগনেন্ট বকনা, রেডি বকনা, এক কথায় বকনা বিক্রি করি। আচ্ছা, এক কথায় আপনার কারবারটাই বকনার উপরে। আচ্ছা, তো এবার তো দেখছি বেশ কিছু বকনা বাচ্চা আপনি সংগ্রহ করছেন। লকডাউনে তো ভাই সংগ্রহ খুব কঠিন, বের হতে দিচ্ছে না বাড়ি থেকে। তাও মনে করেন চুপে চাপে আল্লাহ দিলে কয়টা বাচ্চা সংগ্রহ করেছি, খুব জাতমানের বাচ্চা। এবারকার বাচ্চা মনে করেন যে খুব ভালো পার্সেন্টের বাচ্চা। আচ্ছা, সবগুলো দেখছি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়াম আছে, একটা কোরিয়ান জার্সি আছে, আর একটা আছে মুন্ডি আছে। আচ্ছা, তো এবার যে বকনা বাচ্চাগুলো সংগ্রহ করলেন, ক্রেতা ভাইরা কিরকম দামের মধ্যে নিতে পারবে? দাম ভালো জিনিস কিন্তু সবসময় ভালো দামে বিক্রি হয়। আমার জিনিসের যেমন মান তেমন আমি রেট দেব। এখন ক্রেতা চাবে যে আমি কম দামে কিনবো, আর বিক্রেতা চাবে যে আমি 2 টাকা বেশি বেচলে ভালো। কিন্তু এইভাবে মনে করেন দুজনে মিলাই বেচা কিনা হয়। তারপরে আপনার যে বাচ্চাগুলো আছে একবারে সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা, বাংলাদেশের সর্বোচ্চ পার্সেন্টের, এই জন্যে বাচ্চাগুলোর রেট একটু বেশি আছে। আচ্ছা, তো বর্তমানে তো অনেক ব্যবসায়ী বলতেছে গরুর বাজারটা নাকি কম যাচ্ছে। গরুর বাজার কম যাচ্ছে না, গরুর বাজার ঠিকই আছে, কিন্তু ক্রেতা কম আসতে পারছে না। কিন্তু আল্লাহর রহমতে আমি গত সপ্তাহে যে প্রোগ্রাম দিয়েছিলাম ওইগুলাও ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে। আমি মোটামুটি 15 দিনের মধ্যে মিনিমাম 35 থেকে 40টা গরু বিক্রি করছি এই লকডাউনের মধ্যেই। মানে এখন গত সপ্তাহের কোন গরু গত সপ্তাহের গরুই আছে দুইটা আছে। আর সব 10টা গরু আছে, 10টা গরুই, 2টা গরু পুরাতন আর 8টা গরুই নতুন। আচ্ছা, তো চলেন আপনার 8টা গরু আমরা দেখা শুরু করি, পাশাপাশি কথা বলি ইনশাআল্লাহ। আসেন, এই পাশ থেকে চলুন শুরু করব। তো ভাই শুরুতেই মাশাআল্লাহ সুন্দর দেখে একটা গরু রাখছেন আপনি, সাদা এবং মাথার দিকের একটু অংশ কালো আছে। এটা কোন জাতের গরু রাখছেন? এটা হচ্ছে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান, জি। আচ্ছা, নিঃসন্দেহে এ গ্রেডের একটা বাচ্চা, এ গ্রেডের বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কি রকম? বাচ্চাটা গতকালকে থেকে হিট আইছে। আমি গরুটা আসছে পরশুদিন, ঠিক আছে। এখন প্রথম কি দ্বিতীয়, আমি প্রথম মনে করি হিটটা দেইনি, এখনো হিটের পারে আছে। তা আমি চাচ্ছি যে এই হিটটা বাওয়া দেওয়ার পরে যদি হিট আসে ওই হিটটা দিলে ভালো হবে। হ্যাঁ, ধরে দিবেন আর কি। এটা রেডি বকনা, হিটে আসছে এরকম একটা একটু বৈশিষ্ট্য আমাদের দেখাতে পারবেন? এই দেখেন হাপারটা দিয়েছেন ফুলে গেছে। আচ্ছা, বুঝছেন, মানে এগুলো দেখলেই বোঝা যায়। আর গরুগুলোর মধ্যে একটা উত্তেজনা কাজ করে। এগুলো একটা রেডি টাইপের বকনা, রেডি টাইপ মানে রেডি বকনা। আচ্ছা, বুঝছেন। কারো যদি বকনা বাচ্চাটা দেখে পছন্দ হয়, চারদিক দেখে শুনে, হ্যাঁ, যাচাই বাছাই করে নেবে। ঠোঁট মোটগুলো সব সাদা, বুঝছেন, সব সাদা। ঠোঁটটা দেখান, সুন্দর করে দেখান। এই বাচ্চাটা যদি কোনো ক্রেতা ভাইয়ের পছন্দ হয়, এটার দাম সম্পর্কে? এটার দাম চাচ্ছি আমি 1,25,000। 1,25,000 টাকা, জি। আচ্ছা, বর্তমানে হিট আছে, হিটটা এখনো ধরে দেওয়া হয়নি? না, পরবর্তী হিট আসলে ধরে দেওয়া যাবে। তো এই গরুটা একটু সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে ওইরকম দ্বিতীয় নাম্বারে এটা রেডি হয়নি। এই বাচ্চাটার বয়স আনুমানিক 10-12 মাস, 1 বছর হবে। 1 বছর হবে, জি। আচ্ছা, তো এখন সম্পূর্ণ সুস্থ, একদম সুস্থ সবল, সম্পূর্ণ খাবার দাবার দেখান একদম ইনশাআল্লাহ, কোনো ত্রুটি নাই বাচ্চাগুলার। আচ্ছা, তো এই দ্বিতীয় নাম্বার সিরিয়ালের বাচ্চাটা দেখে যদি কারো পছন্দ হয়, এটার দাম চাওয়া আছে 1,15,000। 1,15,000 টাকা। হ্যাঁ, দরদাম করতে পারবে। যেমন আমি বলি
এই জাতমানের উপরে কিন্তু আমি রেট দিচ্ছি। হয়তো অনেকে কমেন্টে বলবে শালা এতটুক ছোট গরু দাম চাচ্ছে এত, ঠিক আছে। বাচ্চাটা আপনি যেরকম দাম চাইছেন, কারো জি, যদি পছন্দ হয় পছন্দ আপনার হয় সাথে যোগাযোগ করে। যোগাযোগ করে জাতমানে যদি যে দাম হয় সেই দাম দিয়ে নিবে। আচ্ছা, ঠিক একটা আছে। দাম ফিক্সড করবে, তারপর হ্যাঁ। দরদামটা করে দেখে শুনে নিতে হ্যাঁ, পারবে। কারণ দাম না চাইলে তো হয় না। আমি যদি দাম না চাই খালি দেখায়, তাহলে লোকজন জানবে কি করে যে গোটা এই রেট চাইছে। আর বর্তমান বাজারজাত তো বুঝতে পারবে হ্যাঁ, না। বাজারও বুঝতে পারবে না। তো এই পাশে 3 নম্বরে আরো একটা বাচ্চা রাখছেন এটাও আপনি। হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, 3টা বাচ্চা, এখানে 4টা যে বাচ্চা আছে 4টা বাচ্চা এ গ্রেডের বাচ্চা। এ গ্রেডের বাচ্চা সব। জি। আচ্ছা, এটার বয়স কি রকম? এটার বয়স আনুমানিক 10 মাস। 10 মাস হবে। জি, খাবার দাবারের রুচি আছে ভালো দেখতেছি। একদম সেই মানে কি কব, একটু আগে তো বাইর করতে লাগে দেখলেন, এর পালান ধার বান টান গুলা দেখান সুন্দর করে। আচ্ছা, অবশ্যই ঠিক আমি আছে। যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। জি, তারপরে ভিডিও যদি আর প্রয়োজন হয় আপনার সাথে যোগাযোগ করলে একটু ভিডিওটা দেখাই দিই। হ্যাঁ দেখাই দেব। তো 3 নম্বর বাচ্চা সম্পর্কে জানাবো। এটার দাম চাচ্ছি আমি 1,05,000। 1,05,000 টাকা। জি, কোনো ক্রেতা ভাইয়ের যদি এই বকনা বাচ্চাটা দেখে পছন্দ হয়ে থাকে আপনার সাথে যোগাযোগ করে দেখে শুনে কিনতে পারবে। আচ্ছা, তো একসাথে 3টা বাচ্চা দেখালাম, প্রায় একই কোয়ালিটি। একই জাত একই মান। একটা হিটে আসছে আর একটা আসে নাই, আসবে পর্যায়ক্রমে। 3টা 3 স্টেপের। 3 স্টেপের। এই পাশে একটা লাল লাল গরু রাখছেন আপনি। এইটা হচ্ছে কোরিয়ান জার্সি বলে একে। ঠিক আছে, এর ঠোঁট মোটগুলা দেখেন সব কটা, আচ্ছা, পায়ের খুঁড়ো কটা, বুঝছেন। এর পালানটুক দেখছেন। তো দেখান। এটার বয়স কি রকম আসছে? এটার বয়স মোটামুটি এটাও রেডি হয়ে গেছে, মোটামুটি 1-1.5 মাসের মধ্যে হিট পাবে। আচ্ছা, মানে অল্প দিনের মধ্যে অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে। তো এটার দাম কি রকম? এটার দাম চাচ্ছি 90,000 টাকা। 90,000 টাকা দাম চাচ্ছে। জি, কোনো ক্রেতা ভাইয়ের পছন্দ হলে দেখে শুনে দরদাম করে কিনতে পারবে। তো আপনার এইদিকে আরো বেশ কিছু বকনা আছে, চলুন সেইগুলো দেখি। আসেন ইনশাআল্লাহ। তো আপনার ভিতরেও আরো বেশ কিছু বকনা বাচ্চা আছে, শুরুতে এবং লালচে এবং সাদা মিশ্রিত একটা এটা গরু। এই বাচ্চাটা হচ্ছে আগের প্রোগ্রামের ছোট বাচ্চা, এটা আছে। আর আরেকটা আছে মুন্ডি। এই বাচ্চাটা হচ্ছে ফিজিয়াম আর শাহিওয়ালের সাথে একটু ক্রস আছে। আচ্ছা, ক্রস ব্রিডের বাচ্চা। জি, এটার বয়স কি রকম আছে? এটার বয়স 6 মাস 6.5 মাস হবে। 6 থেকে 6.5 মাস। জি, আচ্ছা, এখন সম্পূর্ণ সুস্থ সুস্থ আছে। সবল একদম। এই বাচ্চাটার দাম কি রকম চাচ্ছেন? এই বাচ্চাটা আর এই বাচ্চাটা, 2টা বাচ্চা আমি একসঙ্গে দেবো। মানে এক জোড়া করছেন? এক জোড়া। আচ্ছা, তো দ্বিতীয় নাম্বার বাচ্চাটা চলেন আমরা একটু দেখি। তৃতীয় নাম্বারে যে বাচ্চাটা আছে এটা জাতের দিকে এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, এটার বয়স কি রকম? এটার বয়স মোটামুটি 7 মাস হবে। 7 মাসের মতো হবে। জি। আচ্ছা, এখন তো সম্পূর্ণ খাবার দাবার খাচ্ছে দেখতেছি। জি, কি খাবার দিছেন নাকি? এরা কাঁচা ঘাস, এই দেখেন আমান ঘাসে দিয়ে দিছি, তাই খাচ্ছে। আচ্ছা, কাঁচা ঘাস ঠিক আছে। খাচ্ছে। তার মানে ছোট বাচ্চা যদি কেউ বাড়িতে নিয়ে যায় না, খড়ও খায়, খড়ও আপনি খাবে। খড়ও খায়, কাঁচা ঘাস দিবেন, কাঁচা ঘাস খাবে। ঠিক আছে সব। তো দুইটা যেহেতু জোড়ায় বিক্রি করতে চাচ্ছেন, এক জোড়া বাচ্চা যদি কেউ এই নিতে চায়, 2টা বাচ্চা যদি একসঙ্গে কেউ নিতে চায়, বাচ্চা 2টার দাম হচ্ছে 38,000 টাকা পিস, 76,000 টাকা। 76,000 টাকা। এবং দরদামের সুযোগ নাই, ছোট বাচ্চা খুব সীমিত লাভ। ঠিক একদম আছে, fixed rate বলছেন। ফিক্সড রেট। কারো পছন্দ হলে আপনার সাথে যোগাযোগ করে নিবে। দেখে শুনে নিতে পারবে। জি, আচ্ছা, তো আমরা এক জোড়া বাচ্চা দেখালাম। এই পাশে আরো বেশ কিছু বাচ্চা রাখছেন। এটাও হলস্টাইন ফ্রিজিয়াম। হলস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, এটার বয়স কি রকম? এটার বয়স মোটামুটি 9 মাসের মতো হবে। 9 মাসের মতো হয়েছে। জি, আচ্ছা, এগুলো তো খাবার দাবার ভালো একদম খাচ্ছে। খাবার দাবারে কোনো ত্রুটি নাই, আচ্ছা, বুঝছেন। তো এর পেটটা তো বড় দেখতেছি। এই পেটটা গরুগুলা কৃমি তো আছে, অবশ্যই কৃমি আছে, কারণ এই গরুগুলা আসছে গত 4 দিন। আচ্ছা, কারণ আমাদের তো কৃমির ডোজ দিয়ে 15 দিন ভরি ও লিভার টনিক জিঙ্ক টিং এগুলা খাওয়ানোর তো সময় থাকে না। আচ্ছা, ঠিক আছে, যে ক্রেতা ভাই নিবে সে নিজে কৃমির ডোজ দিবে, যা যা করার লাগে দরকার শেষ করবে। আচ্ছা, তারপরে আপনার থেকে গরু নিলে আপনি আমি একটা পরামর্শ দিয়ে দেবো ইনশাল্লাহ। আচ্ছা, এই বাচ্চাটার দাম কি রকম? এটা যদি সিঙ্গালে নেয়, এটার দাম চাচ্ছে 65,000 টাকা। 65,000 টাকা। জি, কারো পছন্দ হলে দেখে শুনে হ্যাঁ, কিনতে যদি পারবে। জাত মানে যদি 65,000 হয়, দরদামের তো সুযোগ আছে। কারণ তারপরে নিজেদের যদি আইডিয়াতে আসে নিজেদের তবেই দিবে, না হলে মানে নেওয়ার কোনো যাতে প্রয়োজনই গরু, নাই। অনেকে হয়তো কমেন্টে বলতে পারে যে ছোট গরু দাম চাচ্ছে এত, কিন্তু গরুগুলা মূলত জাতের উপর দাম কম বেশি, বুঝছেন। তো এই গরুটা একটু সাইড করে দেন, পাশে আরেকটা গরু আছে, ওই গরুটা আমরা এটাও হলস্টাইন ফ্রিজিয়াম। পাশেরটা হলস্টাইন হলস্টিয়ান ফ্রিজিয়াম। দেখেন ঠোঁট মোটগুলো সব সাদা, পায়ের খুরমুরগুলো সব সাদা। এটার বয়স হলস্টাইন কিরকম? ফ্রিজিয়াম। এটা মোটামুটি 9.5 মাস হবে। 9.5 মাসের মতো। জি, বাচ্চাগুলো নিয়ে যাওয়ার পর সর্বপ্রথম কাজ একে হ্যাঁ, কৃমিনাশক কৃমিনাশক করতে হবে, পাশাপাশি লিভার টনিক জিঙ্ক এগুলা দিলে ইনশাল্লাহ গরুগুলা
ফিটে চলে ফিট আসবে চলে আসবে আর কি। আচ্ছা, এটার দাম কিরকম চাচ্ছেন? এটার দাম 65,000। এটার দামও চাচ্ছেন 65,000 টাকা। কারো পছন্দ হলে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবে। পাশে আর একটা গরু রাখছি, ওটা ফিজিয়াম বাচ্চা। ফ্রিজিয়ান বাচ্চা। জি। এটার বয়স কিরকম? এটার বয়স 10 প্লাস। 10 মাস প্লাস হয়েছে। জি। আচ্ছা, এখন সম্পূর্ণ সুস্থ সবল? একদম সুস্থ সবল। এই বাচ্চাটার দাম সম্পর্কে? এটাও 65,000। এগুলা চাই দেখেন, এটা কিন্তু বড় বাচ্চা। তারপরে ওইটার রেটও দিচ্ছে 65,000। 65,000 জি। টাকা। এটা হলিস্টাইন ফিজিয়াম হয়তো, এটারে দেখেন খুরমুরগুলা বানটানগুলো সবই সাদা, কিন্তু ঠোঁটটা হচ্ছে কালো। আচ্ছা। আর হলিস্টাইন ফিজিয়ামের আপনার ঠোঁট সাদা হয়। তো অনেক ক্ষেত্রে কি কালারের উপরেও দামটা নির্ভর করে? না, কালার না, জাতের উপরে। কারণ এখন তো অনেকে সাদা পাকড়া খোঁজে, কিন্তু সাদা পাকড়া হলে যে পার্সেন্ট ভালো বা দুধে ভালো তা না। আচ্ছা, এর মূলত জাতটা নির্ণয় করতে হবে, কারণ এটা হচ্ছে ফিজিয়াম, বুঝছেন? এটাও 65 দাম চাইছেন? হ্যাঁ, পছন্দ হলে নিতে পারবে দরদাম করে। কারণ এই দেখেন ওইগুলো হলিস্টাইন ফিজিয়াম, ওইগুলো চাই, কিন্তু এটা বড়। আচ্ছা। তারপরে এটাও একই রেট চাইছি। কি জন্য? এটা ফিজিয়াম আর ওই দুইটা হলিস্টাইন ফিজিয়াম। এই পাশে আরেকটা বাচ্চা আছে, ওইটা সিং হবে না, ওইটাকে মুন্ডি জাত বলে। মুন্ডি জাত বলা হয়ে থাকে। জি। আর মূলত জাতের দিকে কোন জাত আসছে? এটা হচ্ছে ফিজিয়াম। ফ্রিজিয়ান। জি। এটার বয়স কিরকম? এটার বয়স মোটামুটি 12 মাসের মতো হবে। 12 মাসের মতো হবে। আচ্ছা, এটার দাম কিরকম চাচ্ছেন? এটার দাম চাচ্ছি 72,000 টাকা। 72,000 টাকা। জি। কারো পছন্দ হলে দেখে শুনে কিনতে পারবে। দেখে শুনে দরদাম করে নিতে পারবে। তো আপনার মানে এক এক করে আমরা তো অনেকগুলো গরুই দেখালাম, আর কি জি। বিক্রি উপযোগ্য গরু আছে? গরু না, একটা খাসি আছে, খাসিটা দেখাবো এখন। খাসি দেখাবেন? জি। আচ্ছা, তাহলে সেটা নিয়ে আসেন, সেটা দেখি। ইনশাল্লাহ, আসেন খাসিটা দেখাই। তো সুন্দর দেখে দেখতেছি আর একটা খাসি নিয়ে আসছেন মনে হয় নাকি? ভাই শখের বসে পালা হয়েছিল, তো আমি নিয়ে আসছি এক জায়গা থেকে, মানে শখ করে নিয়ে আসছি। আচ্ছা, ঠিক এখন আছে। আবার বিক্রি করে দিবেন? বিক্রি এখন কুরবানির আগে অনেকে কিছু শখিন ভাইরা আছে, কুরবানি দিবে, সৌন্দর্য দেখে কুরবানি দিবে, এই জন্য দেখানো আর কি। আচ্ছা, বুঝছেন? দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। একদম সুন্দর গোছও আছে, 1 মনের উপরে গোছ আছে। 1 মনের উপরে? 1 মনের উপরে। আচ্ছা, এই যে এর লোমগুলো তো বেশ হ্যাঁ, বড় সড়ো। লোম এরা একটা উন্নত জাতের, বুঝছেন? আচ্ছা। এগুলা সচরাচর আমাদের দেশে কমই পাওয়া যায়। ভাগ্য জোরে আল্লাহ দিলে মিলাইছে, হয়েছে, ঠিক আছে। এই জন্যে দেখেন এর পশম টসমগুলা দেখেন কত সুন্দর, বুঝছেন? মানে পশমে ঢেকে আছে, হয়তো মনে করতে পারেন যে গোছ কম, কিন্তু গোছ 1 মনের উপরে যাবে। এটার বয়স কিরকম হয়েছে? এটার বয়স হচ্ছে 4 দাঁত। 4টা দাঁত হয়ে গেছে। জি। আর যারা খাসি কুরবানি করতে যাচ্ছে তারা জি। এটা দেখে শুনে যদি পছন্দ হয় তারা নিতে পারবে। আর এটা তো ওয়েট ভালোই আছে। এটা হ্যাঁ। একটু দাম সম্পর্কে জানাবেন? এটা দাম চালে তো অনেকই চাওয়া যায়, দাম চাচ্ছে 35,000 টাকা, বুঝছেন? 35,000 হ্যাঁ, টাকা। 35,000 টাকা দাম চাওয়া, আলোচনার মাধ্যমে দরদাম করে নিতে পারবে। কারো যদি পছন্দ হয়ে থাকে আপনার সাথে যোগাযোগ করে দরদাম করে নিতে পারবে, দেখে শুনে কিনতে পারবে। আচ্ছা,